the thing in a single go. The thing is that how to draw. Let me share the screen, entire screen. Okay, just give me a sec. Entire screen allow. So so what I'll be doing is that yes, you can see that the in this diagram, let me get back to this one. So what I did is that before that, let us read the diagram again. So what I had what from this diagram, what we learned, that this is the length is 142 and the width is 50 plus 21 and the 21 on the other side, that is 50 plus 21 plus 21. So prefacing it by briefing it, what I did is that, as you can see, what I did, I gave a total calculation on the computer. I didn't calculate on my own. I just typed like 50 plus 21 plus 21. That gave me 91. That did automatically. So I didn't need to change it or to do the same thing. So next, what I drew a circle, and the circle dia was 18. How did I manage to get this one to be 18? The simple way is just see over here. It is given 4, 5, 18. So from there I could write this is 18. Fine. Okay. Okay. Now after that, it is also mentioned that from the center of the circle to the width, from this point to this center, it is given 21, as you can see. That's why what I did is I just wrote over here that would be 21. That's it. Now how did I do it? This one is 50, that is, now if I disclose it, it is written there 42.5 plus 15 divided by 2. The total is the value. How did I do this? The most important thing. What was my philosophy of doing this one? So there may be a question. There may be a question. How did I do this one? Because you need to know the thing. So what is that? From center to this point is 42.5. Okay. Let me delete this one. From center to this one, it is 42.5. Now, since we know this is the center, that is, center means 142 divided by 2. This from here to here, this will be nothing but 142 divided by 2. This is the half of the length. That is near about 142 divided by 2 is 71, if I am not wrong. Is 71. That means this is 71. Now, as you know, the thickness is 15. That means this half will be nothing but 15 divided by 2. 15 divided by 2. And the length is 42.5. What I did is I added 42.5 plus 15 divided by 2. That gave me the answer to be 50. Is it clear? Haan sir. Okay. Now, I'm Bangla bolchi. I'm Bangla kotha ta bole dicchi. Eta aro tale clear hoye jabe tomader. Thik ache. Screen ta ashuk. Okay. আমরা করলামটা কি আমরা এই সেন্টার থেকে নিলাম, এই সেন্টার থেকে এই এই যে এই জায়গা অবধি, এই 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 জায়গা অবধি আমাদের কতটুক ভ্যালু আছে সেটা বলতে পারবে? 42.5. পারফেক্ট। এইখান এটার যদি সেন্টারটা ধরি, এই লেন্থের সেন্টারটা ধরি, তো সেন্টার থেকে আমি মনে করি এতটুক ডিস্টেন্সটা ধরলাম, এটা কত হবে? 142 ডিভাইড বাই 2 মানে কত? 142
হাফের মধ্যেই পড়ে, তো কি হয় তাহলে এই এই ফিফটিন হাফটা কত হবে, এটা হবে 15/2 মানে 7.5 ইফ আই এম নট রং। তো আমরা আর আমরা আর এটাকে ইয়ে করছি না, মানে এটাকে নিয়ে এত চিন্তা করছি না, ওকে এটাকে নিয়ে আমরা চিন্তা করছি না, এটা যেরকম আছে এটা এদিকে থাক, এটাকে আমার ধরে কোনো লাভ নেই। আমরা 15.2 আর এই এই যে এই কালারটা চেঞ্জ করতে হবে, চোখে পড়বে না। আর যে এই যে এটা আছে 42.5, এই দুটোকে অ্যাড আপ করে দিলাম, কোথায় করলাম আমরা দেখতে পাই, চাইলে এখানে দেখতে পাই 42.5। ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা, বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার। ওকে ওকে, তো নেক্সট হয়েছে গিয়ে আমরা, হ্যাঁ কোনটা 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 বলো, কোনটা বলো যেটা দেখালেন, এইটা যেটা দেখালাম মানে এটা এখানে, হ্যাঁ হ্যাঁ বলো, এখানে কি সমস্যা হচ্ছে বলো, কি জানতে চাইছো? কিভাবে করলেন ওখানটা একবার দেখবো তো বলছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কি করলাম এই সেন্টার থেকে, অথবা আমি এখানেই দেখাই এই জায়গা থেকে, এই সেন্টার এইটা এইটা এটা অবধি, অথবা এটা এখানে নিয়ে নেই সেজন্য বুঝতে তো অসুবিধা হয়, এই সেন্টার থেকে এইটা এইতটুক অবধি, মানে এটা যদি লিনিয়ার ডিস্টেন্সটা নাও, লিনিয়ার ডিস্টেন্সটা হচ্ছে 42.5, ঠিক আছে এটা দেওয়া আছে। তারপর কি করতে পারি, তারপর এটা দেওয়া আছে যে এই এই জায়গাটা হচ্ছে 15, মনে রাখো এটার জায়গাটা 15, আর টোটালটা হচ্ছে 142, মানে এই পয়েন্ট থেকে মানে মানে এই এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অবধি সেটা হয়েছে গিয়ে 142, ঠিক আছে। নাও এইখান থেকে এটা হচ্ছে 142, তাহলে এটার হাফ কত হবে, এটার হাফ হবে মানে হাফ মানে মানে 15, মাছ 15টা তো মাঝখানে বসা, মানে এটা 15-এরও হাফ দিয়ে বের হবে, তাহলে এখান থেকে এটা কত হবে, এখান থেকে এটা হবে 71। এটা আমাদের খুব দরকারি জিনিস না আপাতত, ঠিক আছে খুব দরকারি জিনিস না, বাট আমরা জানি যে 15-এর মাঝখান দিয়ে বেরোবে, তাহলে কী হচ্ছে এই জায়গাটার ডিস্টেন্স কত হবে, এই পোর্শনটা, এই পোর্শনটার ডিস্টেন্সটা হবে নাথিং বাট তোমার 15/2, এটা হচ্ছে 7.5। তাহলে টোটাল লেন্থ কী হবে, টোটাল হবে 7.5 + 42.5, সেন্টার থেকে এই পয়েন্টটা, সার্কেলের সেন্টারটা। ক্লিয়ার হয়েছে, ক্লিয়ার হচ্ছে কি ক্লিয়ার? হ্যাঁ স্যার। ওকে, এইটা এটার পর আমরা করতে পারি কি এইখানের মধ্যে, এটার পর আমরা এরপর আমরা কি করতে পারি, এরপর আমরা শুরু করতে পারি যে এখানের মধ্যে সলিউশনসগুলো কী কীভাবে করা যেতে পারে। এই জিনিসটা করতে পারলে আমরা নেক্সট, আমরা হোয়াট আই ক্যান ডু ইজ দ্যাট উই নো দ্যাট দিস ইজ 42.5/5। নাও হোয়াট ইজ হ্যাপনিং, দ্যাটস ওয়ান মোর থিং, দ্যাট দিস সেন্টার ফ্রম ইচসার্কেল ইজ 50। সো হোয়াট ইউ ক্যান ডু, দ্যার আর মেনি ওয়েজ টু ডু দিস ওয়ান। সো কি কোনটা কি কি বুঝলে বললাম না, হ্যাঁ এটা করব, কপি তো করব, কারেক্ট কপি তো আমরা করব, বাট আমরা এখানে মধ্যে একটা একটা জিনিস একটা ছোট্ট একটা প্রবলেমের কথা বলে দিচ্ছি। সো মোস্ট অফ ইউ ক্যান হোয়াট ইউ উইল বি ডুইং দ্যাট মোস্ট অফ ইউ হ্যাভ দ্য টেন্ডেন্সি দ্যাট লেট আস ড্র এ সার্কেল অ্যান্ড লেট আস ডু দিস ওয়ান, সো ডোন্ট গো ইন দিস ম্যানার, লেট মি টেল ইউ ডোন্ট গো ইন দিস ম্যানার, দিস উইল দিস ইজ নট দ্য ওয়ে আউট টু ডু। হাউ ইউ ক্যান ডু, let me come to the point, how you can do this one, there are, is there any way out to do this, yes there are way out to do this, how, go for this linear pattern, I'm telling you go for linear pattern, select linear pattern, select the object, then what you need to do is you need to just shift it, just give here 0, this should be 0,
this is all shortcuts. I am showing you shortcuts. Enter. So right over here, this is it is given 3. Just write here 2. Just write 2. Enter. What you need to do? You need to give the value. It is given 53. Just give here, write here 50. Enter. Next, as you can see, from this center to this center, the distance is given 100. So what you can do? Just type here 100. 100. Enter. Is it clear to you people? Is it clear? Yes, sir. Yes, sir. Okay. Then after what I did, let me reply you. I am just showing it again. That will give you one more again. You can understand. Consider the linear pattern. Click on the thing which you want to make pattern. Click over here. Now you can see there are 3. Just write here 2. Just write here. Click over here. Write here 2. Enter. Again over here. Just bring. Stretch this one, or just put stretch this one towards downward. So it will create 2x. So what that means, there is 2x, that is 2x means there are two objects, 1 and 2, that is 2 row and 2 column, as you can 2x 2x. So what you can do, as you know, the from here to here the distance is given 50. From where did I know that? This is given over here, it is 50. So what you will do, go over here, click right 50, 50. Enter. Again, I did this. I think I did some mistake. Just a second. I did some mistake. Okay. This is given 50. Enter. And the linear distance 50. Now you have to write here, enter 50. Next, the thing is that from this center of the circle to this center, it is given 100. So what you will do, just click on the 25. Just type 100. 100. Press enter. Now see, this is segregated in a such a manner as per your as you want. That is 50 on the linear and 50 on the vertical and 100 on the horizontal. So what you can see, 100 on the horizontal and 50 on the vertical. So you can do only in a single step by using linear pattern. Then what you'll do? Then you need this. Linear use করে same structure আমরা do করতে পারবো তাই তো মানে হ্যাঁ exactly. হ্যাঁ এক্স্যাক্টলি ওটা করতে পারবে, লিনিয়ার প্যাটার্ন দিয়ে করা যেতে পারে, তোমরা এটা করতে পারো না। আফটার দ্যাট, সরি সরি আমি ইয়ে করে দিয়েছি, আমি ভুলে এটা করে দিয়েছি, আমি এক্সট্রিম সরি, আমি আই ফরগট টু ক্লিক এন্টার। সো 50 50, এন্টার, 100, then okay, fine. Then after what I can do is that then after I need to fillet it, that means I need to make it a circular. So what I can do, I can just for here I'll go for this fillet, sketch fillet. I'll click on over here and I'll see what is the diameter given. It is given at 10. What I'll do, I'll select this one and here it is written R5. Just type 10. Press enter. Similarly, let us do for this one. This one, it is showing at 10 automatically. You don't need to do anything anymore because you have selected 10. Select this one. This one, it will be at 10. Why at 10? Because you have corrected over here as at 10. So after this one, this one, this will be again at 10. Fine. Done. After that, you need to extrude it. Now everything is done. So every let us for that, for your clarification. Sir, curve ta ki kore korlen? Curve ta ki kore korlam? Acha. Abar dekhachi. Ekta minute, ami eta shoriye rakhi. Tarpor bujhte hobe. Curve ta korar ektai upay ki korlam? Ami fillet e gelam. Fillet e giye ei line ta ke click korlam. আর এই লাইনটাকে ক্লিক করলাম, ঠিক আছে। এখানে দেখো R10 দিয়েছে, ঠিক আছে। এখানে আমি যেটা ইচ্ছে দিতে পারি, R5ও দিতে পারি। এখানে যদি আমি মনে করো R10 দিই,
আর টেন টেন লিখি জাস্ট টেন হয়ে যাবে, আর টেন লিখতে হবে জাস্ট টেন লিখলে কী করে আমি বুঝলাম এটা আর টেন। আমরা দেখলাম আর টেন এখানে দেওয়া আছে আর টেন, ঠিক আছে। এভাবে আমরা যে কোনো এইখানে এই কার্ভটা ক্রিয়েট অটোমেটিকলি ক্রিয়েট হবে, ঠিক আছে। তোমার তোমাদের এখানে ধরতে হবে না, তোমার কোনো রকম ইউ ডোন্ট হ্যাভ টু থিঙ্ক অ্যাবাউট ইট, ইট উইল অটোমেটিকলি ডান। ক্লিয়ার সবাই? না, আফটার দ্যাট উই নিড টু এক্সট্রুড 40। হোয়াট ইউ উইল বি ডুইং নাও, লেট আস গো ফর এক্সট্রুড। অ্যান্ড হোয়াট উইল ডু ইজ এ সিন্স উইল বি ডুইং ইন এ পারফেক্ট ম্যানার, সো হোয়াট উইল বি গোয়িং ফর দিস ওয়ান অ্যাজ উইল বি গোয়িং ফর দ্য সিমেট্রিক ওয়ান। ক্লিক অন দ্য সিমেট্রিক, রিমেম্বার ক্লিক অন দ্য সিমেট্রিক। ওয়াই সিমেট্রিক? ইফ ইউ সিলেক্ট সিমেট্রিক, দ্য থিং ইজ দ্যাট ইট উইল বি সিমেট্রিকলি ডিস্ট্রিবিউটেড ওভার দ্য প্লেন, হাফ অন দ্য অন দ্য অ্যাবভ দ্য প্লেন অ্যান্ড হাফ অন দ্য ডাউন সাইড অফ দ্য প্লেন। সো হোয়াট ইজ গিভেন? ইট ইজ গিভেন 14। সো হোয়াট ইউল ডু? রাইট ওভার ইয়ার 1 4, এন্টার। সো দিস ইজ দ্য বেস, দিস ইজ দ্য বেস অ্যান্ড ইট হ্যাজ বিন ক্রিয়েটেড অ্যাজ ইউ ক্যান সি। দিস ইজ দ্য বেস, অ্যাজ ইউ ক্যান সি দিস ইজ দ্য বেস। Now after that you have to draw this triangle part and this triangle. Sir, last step ta ekbar dekhan 14 ta. 14 ta abar dekhao, thik ache. 14 e ki korlam ekhane eta jokhoni tumi extrude ta ke press korbe, sketch theke sketch korar por extrude e click korbe, ei jinish ta ashbe. Korbe ta ki symmetric e click korbe. Keno symmetric e click korbe? Symmetric e jodi click koro তাহলে এটা সিমেট্রিক ভাবে ফর্ম করে। সিমেট্রিক ভাবে ফর্ম করা মানে কি? এই জায়গাটার মধ্যে যেমন আমি এখানে 14 লিখলাম, 14 লিখার পর দেখো ওপরে 7 হচ্ছে নিচে 7 হচ্ছে, সিমেট্রিক্যালি ডিস্ট্রিবিউটেড হয়, সেজন্য আমরা সিমেট্রিক কনসিডারেশন করি। ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা? ওকে ওকে, হ্যাঁ। নেক্সট আফটার দ্যাট, আফটার দ্যাট হোয়াট উই ক্যান ডু ইজ দ্যাট উই ক্যান ড্র দিস, উই হ্যাভ টু ড্র দ্য স্ট্রাকচার। How to draw the structure? The next is this triangle structure and this one. So there are a lot of ways to draw this one, but at first we'll draw this rectangle, this triangle and this one, then only we'll draw this one. This is not necessary to draw this right now because we can do this in the second half also. Now there are one more way to draw this one, but I'll not suggest you to do like this manner because for that you need to have more practice, then only I'll show, then I can show, because this will make the thing arbitrary because you cannot guess it. There's something you can guess it and you can draw in 2 minutes, but the thing is that you will not get right now because you are not so equipped with the software. This you will be doing after end of the session. You can do at the end of the session. I'll show you this thing. Now what you need to do is this, you have to draw you need to draw this part, that is this part and this part. After that this will be first, second we'll be drawing this one, this circle, third we'll be drawing this one. Now you may ask me, why sir it is in a third? Because this for as if for now to eliminate error, this is the only way you can do, because if you draw this thing at the earlier, you may fall in error. That may make you error because you may not guess it what will happen and what is this, and it's not a guess, but this is all mathematical calculation, but just put on them, you cannot imagine it. Now let us start. As you can see, there is a dimension of 22. This is the height is given 22. As you can see, the height is given 22. From 22 from here to here, it is given 22. The width is given 15. That means this will be extruded. That is the last part of the thing. So what do we need? We know that this is 22 and this one. Next, we know that there will be a circle. That we have to circle. We have a circle that is the diameter of the circle is 50, and it will lie on the 50. And we have to draw in such a manner that there will be a tangent. This will be a tangent point. How to draw this point? Let us get started. Now, to draw the circle, we have to get one more thing. How much height is at the circle? So where it is written that 58, as you can see from here to the from to the base, it is 58. So all the dimensions are given. Now let us draw in our manner. So let us start our drawing.
So for that, this one, let us consider the right plane. Let us consider the right plane. Now what we'll do? Sketch, click on the sketch, and okay, you may take the right plane also. This is not a mandatory that you have to take the right plane. You may take the right plane. So what you'll do, as you know, the length is given, as you know, the length is given 22. So what you'll do, take a line, take from the center, from there you have to draw some lines over here, or you may do in this manner also. Draw a line. So why I'm doing this, let me show you. From here to here, give a dimension 22, press enter. Again, from here to here, the distance will be 7. How do I know that this will be from here to here is 7? It, as you know, the thickness is 14. That means from this point to the center point or the center line, this will be 7. So that's why I gave you 7. After that, from this point to this point. Now, how much? Sir, eta ki right plane e sketch korchen? Ha, ami right plane e sketch korchi. মানে রাইট বলো লেফট বলো একটা করলেই হলো, কারণ কি সিমেট্রিক, বোথ সাইড সিমেট্রিক, এর জন্য আমরা রাইট কিংবা বোথ, আমি বাংলায় আবার বলছি বলে দেবো, ঠিক আছে? নাও আফটার দ্যাট হোয়াট ইউ নিড টু ডু ইজ দিস, ফর ইউ হ্যাভ টু ফাইন্ড ফ্রম দিস পয়েন্ট টু দিস পয়েন্ট, নাও হাউ মাচ ইট ইজ গিভেন, অ্যাজ ইউ ক্যান সি ফ্রম দিস পয়েন্ট টু দিস পয়েন্ট ইজ নাথিং বাট ইজ দ্য উইথ দ্য, অ্যাজ ইউ নো দিস ইজ 50 21 21, দ্যাট ইজ 91, ইট উড বি হাফ অফ দিস ওয়ান, দ্যাট ইজ 91 ডিভাইড বাই 2. Fine, you don't need to, you may delete this one or you may extend the line. There are a lot of ways to do. I will delete this line to make it very easy and not to keep any type of problem. So after that, what I'll do, I'll draw a circle on this axis. So as you can see, the thing is that it is given the diameter is 55 and the length is 50 and the height is 58. So what you can do is go for this dimension again. This is 55, press 55. Again, from this point to this point, that is the base, it is given 55. So write 55. Enter. Now what you will be doing, now next is this, from this point to tangentially, just take a tangential. How you can understand this tangent? Now let me show you. Can you see a circle and a line? Can you see this one, a circle and a line? Is it visible from your screen or from in your screen? Is it visible? Or let me zoom it. এই সার্কেল আর একটা লাইন ভিজিবল কি না দেখতে পাচ্ছ কি তোমরা সবাই? হ্যাঁ দিস ইজ হোয়াট, দিস ইজ হোয়াট ইউ হ্যাভ টু ক্লিক, দ্যাট মিন্স দিস ইজ ট্যাঞ্জেন্ট, ডোন্ট ওয়ারি, ক্লিক ওভার হিয়ার. আফটার দ্যাট what you need to do is you need to make a mirror of this line and this line. Why? Let me show you. This will ease the process. Go to mirror, click on the mirror line. The mirror line will be this one. Click the mirror entities, this one and this one. Fine. Then press enter, or you may eliminate the mirror. After that, join the line from here to here, and then simply trim the above portion. সবার ক্লিয়ার হয়েছে না? আমি আবার বলবো, বুঝতে পেরেছো না? আবার বলবো, বুঝতে পেরেছি. ফাইন, আফটার দ্যাট ইউ নিড টু এক্সট্রুড ইট 15 mm. হোয়াট ইউল বি ডুইং, গো ফর এক্সট্রুড, ক্লিক অন দ্য এক্সট্রুড অ্যান্ড রাইট ওভার ইয়ার 15. রিমেম্বার ইউ হ্যাভ টু ক্লিক অন দ্য সিমেট্রি. ফাইন,
fine. So as you can see, this is done, click 50. Fine, this is entirely done. Now again you have to go, again you have to go on the right plane, select the right plane. গোলটা রেখে দিলাম, নিচেটা ট্রিম করে দিলাম, ট্রিম না করলে কি হবে সেটা দেখে নাও। ট্রিম করছে, তোমরা বলছো ট্রিম করবে না, তাহলে কি হবে, স্কেচে যাওয়ার সময় ও জিজ্ঞেস করবে, দেখো দেখতে পাচ্ছ, মানে ও জিজ্ঞেস করবে কিন্তু কোনটা চাইছো। এখানে একটা কম্পিউটেশনাল এরর থাকে, যে ওকে এটা না, প্রবলেমটা না পড়তো। দেখো এখানে কিন্তু ওরা ঠিকঠাক ড্রাফট করছে না, আমার কি এতটা লাগবে, এই গোলটা তো আমার দরকার নেই, উপরেরটার মধ্যে যদি ডিলিট করে দিই তাহলে একবারে হয়ে যাবে, আমার এই উপরের যে সার্কেলটা আমার দরকার নেই। এখন জিজ্ঞেস করে কেন দরকার নেই, কারণ কি লক্ষ্য করো, এই যে সার্কেলটা দেখছো, সার্কেলটা কিন্তু এই থিকনেস থেকে বড়, ইয়েস অর নো, থিকনেস থেকে বড় কি ছোট, বড় তো, হ্যাঁ। তাহলে আমি কি করব, তাহলে আমার তো এই সার্কেলে কোনো দরকার নেই, এটা ইউজলেস, সেজন্য আমি করলামটা কি, হোয়াট আই ডিড ইজ দ্যাট, সেজন্য আমি করলামটা কি, আমার এখানের মধ্যে আমি করলামটা কি, এখানে ওপরের যে সার্কেলটা আছে, এই ওপরে যে পার্টটা আছে এটাকে ডিলিট করে দিলাম, বুঝতে পেরেছো। আমার তাহলে সার্কেল যে সেকেন্ড টাইম ড্রয়িং করবো, তাহলে আমি পুরো উইথে ড্রয়িং করতে পারবো, নাহলে পুরো উইথটা নিয়ে ড্রয়িং করতে পারবো না, সব পারবো না বলতে আমার স্টেপ বাড়বে, পারবে না বলে কোনো ওয়ার্ড নেই, আমার স্টেপটা বেড়ে যাবে, ঠিক আছে। আমি কি করলাম, এক্সট্রুড অ্যাগেন 15, এক্সট্রুড উইল বি 15, রিমেম্বার টু প্রেস অন সিমেট্রিক, ক্লিক অন দ্য ওকে অ্যাড, বাট ইউ নিড টু অলওয়েজ রিমেম্বার ইউ নিড টু গো ফর মার্জ উইথ অল, অ্যাগেন একটু ওয়েট করো, ও আচ্ছা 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 আচ্ছা, এটা তো মার্জ হবে না, সরি সরি, আই এম ভেরি সরি, এটা তো আমার দুবার কেন হচ্ছে, হয়ে তো রয়েছে না, এটা করা হয়ে গেছে, ঠিক আছে। নাও আফটার দ্যাট আমরা আবার রাইট প্লেনে যাব, উইল গো অ্যাগেইন অন দ্য রাইট প্লেন, অ্যাগেইন অন দ্য রাইট প্লেন, উইল ক্লিক স্কেচ অ্যাগেইন, হোয়াট উইল ডু, উইল ডু এ সার্কেল, লেট আস ড্র এ সার্কেল এনিওয়ের, এনিওয়ের, সো হোয়াট ইউ ডু, গিভ এ ডাইমেনশন অফ 55, এন্টার, অ্যান্ড ইট ইস গিভেন দ্যাট ফ্রম ইয়ার টু ইয়ার ইট ইস 58, সো হোয়াট ইউ ক্যান ডু ইজ ইউ ক্যান টেক ফ্রম ইয়ার টু ইয়ার 58 + 7, ইউ মে আস্কিং ওয়াই 58 + 7, 58 + 7, এন্টার, ওয়াই 58 + 7, ওয়াই, বিকজ এটা কি 58 তো আছে, তো তাহলে এরর আছে কিছু, হ্যাঁ বলো, বলছি এই যে ডান দিকে যে দেখুন 15 সেন্টিমিটার যে একটা স্ল্যান্টকে একটা হাইট আছে না, হ্যাঁ, ওইটা গিয়ে সার্কেলের ডায়ামিটারের বরাবর তো গিয়ে ওটাকে কাট করুন, এক্স্যাক্টলি, এখানে তাহলে আমাদের কোনো ক্যালকুলেশন মিস্টেক হয়েছে, দেখে নিই আমি একটু, দাও 58 + 7 হবে তো হয়ে যাওয়ার কথা, এখানে এইভাবে এটাকে তো থাকবে না, আচ্ছা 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 হয়ে গেছে, সরি সরি সরি, আমি এক্সট্রিমলি সরি, এটা আমার ভুল হয়ে গেছে, এতটা করতে হবে না, ইউ ডোন্ট হ্যাভ টু ডু দিস টাইপ অফ থিংস, দ্য সিম্পল ওয়ে, জাস্ট গো টু দিস ওয়ান, ওকে, এটাকে না গিয়ে আরেকটা আমি সিম্পল ভাবে দেখাচ্ছি, এটা একটা আরো সিম্পল করে দিচ্ছি, তাহলে এরর হওয়ার কোনো ইয়েই থাকবে না। সিলেক্ট দিস প্লেন, আই এম এগেইন টেলিং দ্যাট সিলেক্ট দিস প্লেন, দিস সারফেস, ওকে, নট দ্য প্লেন, নট দ্য রাইট প্লেন, প্লেস স্কেচ, ওকে, হোয়াট ইউ নিড টু ডু, গেট দ্য সার্কেল, ক্লিক, ডোন্ট ক্লিক, অ্যান্ড জাস্ট শো, জাস্ট আস্ক কম্পিউটার ওয়ার ইজ মাই সেন্টার, ইট উইল অটোমেটিকলি শো দ্য সেন্টার অফ দিস আর্ক, সো হোয়াট ইউ ক্যান ডু, ক্লিক অন দ্য আর্ক, ড্র দ্য আর্ক অ্যাজ ইফ ইউর উইশ, হোয়াট ইউ উইল বি ডুইং, গিভ ডাইমেনশন, লেট মি গিভ এ ডাইমেনশন অফ 55, এন্টার, সো অ্যাজ ইউ ক্যান সি ইট হ্যাজ বিন ক্রিয়েটেড। নাও
Remember, let me show you one more thing. What you can see is that this circle is on the plane. That means it will be 15 plus something, and this will be something like this. Now, how you will be calculating this one? Let me show you how you can calculate this one. ডায়ামিটার বরাবর করলে কোনো রকমে তোমাদের ওই ট্যাঞ্জেন্টের ডায়াগ্রাম ড্রয়িং করতে যেতে হবে না, ট্যাঞ্জেন্টকে ধরতে হবে না। ট্যাঞ্জেন্টকে ধরে করলে আমরা বলি ভালো, কারণ কি ট্যাঞ্জেন্টের সঙ্গে 90 ডিগ্রি থাকে, সেই রেসপেক্টটা আমরা বলি, ঠিক আছে? তো এরকম করে তোমরা করতে পারো, কারণ কি এখানে কোনো এক্সাক্ট ডাইমেনশন দেওয়া নেই, এই জন্য তোমরা করতে পারো। আমি জাস্ট ট্যাঞ্জেন্ট দিয়ে দেখিয়েছিলাম, তোমরা যদি ট্যাঞ্জেন্ট দিয়ে না করতে চাও তাহলে করো না, কোনো অসুবিধা নেই। নাও এটা করার পর আমরা সিমিলারলি জানি এটা এটা এরকম আসবে। তারপর করবোটা কি, এখানের মধ্যে আবার একটা সার্কেল ড্রয়িং করব। সার্কেল ড্রয়িং করে আমরা বাকি কাজটা করতে পারি। কি করতে পারি তাহলে, এখানের মধ্যে আমরা আবার লাইট রাইট প্লেন স্কেচ, ঠিক আছে, এখানে সেন্টার নিলাম। এখানের মধ্যে আমি এটা এটা রাইট প্লেন ধরে যদি করি, আমি রাইট প্লেন ধরে করাতে এটা দেখাচ্ছি, ঠিক আছে? রাইট প্লেন ধরে করতে গেলে এইটাকে নিলাম, এই সার্কেলটা ড্রয়িং করলাম, এখানের মধ্যে এটাকে দিলাম 55 এন্টার। নাও এখান থেকে এটা ডিস্টেন্সটা দিয়ে দেবো, সেন্টার থেকে এটা এখানে ডিস্টেন্সটা দিয়ে দেবো 58 বোধ হয় দেওয়া আছে, 58 প্লাস 7, ঠিক আছে? এটা তাহলে আমরা এরটা কোথায় ভুলটা কোথায় করছি, ঠিক আছে? এটা ভুল কোথায় কোথায় একটু ভুল করছি, ঠিক আছে, ছাড়ো এই ভুলটা, এটা এইভাবে করছি না। আমরা এই প্লেনটা নিলাম, আমরা সিম্পল হয়ে ভুলটা যদি আপনি ট্যাঞ্জেন্ট করেছেন না, যদি আপনি ওটা ডায়ামিটার বরাবর করেন তখন 58 প্লাস 7 হবে, 7টা হবে। ডায়ামিটার বরাবর করতে হচ্ছে, আমি ডায়ামিটার বরাবরই করেছি, এখন তো ডায়ামিটার বরাবর করলাম। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি এখন ডায়ামিটার বরাবরই করেছি এই জায়গাটা, ফার্স্ট লাস্ট যেটা এডিট করলাম চেঞ্জ করলাম সেটা ডায়ামিটার বরাবরই। না এই প্লেনটা সিলেক্ট করার পর হোয়াট উইল ডু ইজ অ্যাগেইন লেট আস গো ফর দ্য স্কেচ, রাইট, ওকে। Again, a simple method, draw at the center, as you can see, it is showing the center of the arc, draw the center, this is 55, they go for 55, press enter. Next, it is, in the internal, there is another 30, so what you can do? হ্যাঁ বলো। একটা ছোট্ট একটা ক্যালকুলেশন আছে, ছোট্ট একটা ক্যালকুলেশন, ক্যালকুলেশনটা কি আমরা একটু দেখে নি। ক্যালকুলেশনটা হয়েছে, নাও লক্ষ্য করো, আমরা এখনো এটাকে এক্সট্রুড করিনি। নাও ইউ ক্যান সি দ্যাট উই হ্যাভ ড্রন ইন ওয়ান আইদার সাইড, দ্যাট ইজ ফ্রম হিয়ার টু হিয়ার, দ্যাট মিনস ফ্রম দ্য সেন্টার টোটাল ওয়াজ 45, দ্যাট ইজ এজ ইউ ক্যান সি দ্যাট 45.5, দ্যাট উইল বি ওয়ান সাইড উইল বি 22.5 অ্যান্ড অ্যানাদার সাইড উইল বি 22.5। Now, as you can see that as I have drawn on the surface,
সো দ্যার ইজ দ্যার কামস এ প্রবলেম হোয়াট আই ক্যান ডু কি আমাকে বলতে হবে কি করতে পারি? হ্যাঁ দেখুন, মানে হাফ থেকে 22.5 আপনাকে করতে হবে, তাহলে এখানে হাফ থেকে এতটা হচ্ছে 7.5, তাহলে এই দিকে মানে ডান দিকে আপনাকে এক্সটেন্ড করতে হবে 15 আমাকে ডান সাইডে 15 এক্সটেন্ড করতে হবে আর বাঁ সাইডে 30 এক্সটেন্ড করতে হবে, কারণ সার্কেলটা একটা এক্সট্রিমে আছে, মাঝখানে নেই। আমরা সবাই তো এই কেউ কেউ একটা কনফিউজ থাকতে পারে যে এটা কি করে হচ্ছে, এই জিনিসটা কি করে হচ্ছে সেটা জিনিসটা পারফেক্ট, আমি এটা একদম পারফেক্ট। চলো আমরা একটু দেখি জিনিসটাকে, ঠিক আছে? আমি তারপর বলছি, একটু দাও কি করে 15 সেটা। ওকে, নাও আমরা জানি, উই নো দ্যাট দিস ইজ এন্টায়ারলি 45 Now, we know this will be 45. Now, we know here to here it is 15. That means if I considered half of this one, that is one half will be 22.5. 22.5. Another half will be 22.5. So let us understand. So since this diagram is on the one end. This is on the one end. That means it is on this end. That means it is on the this end. So what we need to do, we have to simplify it. So what I can simplify it, as I know it is 22.5, that means from here to here the extrude will be, just give me a sec, the extrude will be from here to here, okay, from here to here the extrude will be 22.5 plus 15. Now this is for this one, this side, and for this side, and from the either side, what we need for the either side, from this side, what we need to do, we have to do one more calculation. That what would be the calculation? We know that it is 22 from the other half is 22.5, so what we can do, 22.5 minus 7.5. বোঝা গেছে? বুঝতে পেরেছো সবাই? বুঝতে পেরেছো কি বুঝতে পারো নি? তাহলে আমরা যদি সামারি করি, তাহলে অনেক কিছু সামারি করতে, বাট আমি এখন জিজ্ঞেস করছি, স্যার কেন আপনি এটা ছোট করে দিন না, তাহলে সুবিধা হয়, তোমাদের মাথায় আসতো। আমি ছোট করবো না, আমরা সেম ক্যালকুলেশনটাই রাখবো,
আমরা কেন করব, ওয়াই আইল ডু দ্যাট, আমরা এই ক্যালকুলেশনটা যে আমরা এখানে 45 ডিভাইড বাই 2 করেছি এগুলো করছি কেন করব, কেন করার রিজনটা হচ্ছে আমি জাস্ট তোমাদেরকে শোকেস করা যে কীভাবে আমরা আমরা ক্যালকুলেটার ইউজ করতে পারি এখানে উইদাউট ইউজিং অ্যাকচুয়ালি ইউজিং এ ক্যালকুলেটার, তারা কী করে ক্যালকুলেট করে দিয়ে দিতে পারে। নাও লেট আস সি দিস ওয়ান, লেট আস সি, আমরা এখানে কী করলাম লক্ষ্য করো, একটা সাইডে করলাম 22.75 প্লাস করলাম, 22.75 একটা জায়গাতে প্লাস করলাম, আরেকটাতে কী করলাম 22.5 থেকে 7.5 প্লাস করলাম, আরেকটাতে মাইনাস করলাম, জাস্ট ডিফারেন্সটাই তো। কী করতে পারি চলো দেখি, চলো আমরা এক্সট্রুড করি, লেট আস ডু দ্য এক্সট্রুড। সো এক্সট্রুড নাও উইল গো ফর হোয়াট উইল ডু, উইল রাইট অ্যাড অ্যাগেইন ইউ নিড টু ডু মার্জ উইথ অল, মার্জ উইথ অল second and direction, you have to create the second and direction. Now again, now the second and direction is this one, just if I uncheck it, this doesn't shows up, if I check it, it shows the second direction. Fine, we know the second direction we have calculated, that is nothing but it is given 22.5 plus 7.5, that is what is given. Now what you can do, you can actually write this one 45 divided by 2 plus 15 divide by 2. So for that you don't need to calculate it. Now similarly what you can do, control C, here we'll do minus, fine, 17, so নাও আমাকে যে 15 আর 30 বলেছিল ও তো 100% কারেক্ট, বাট এটা এভাবে দিলে আমি কেন করছি, কারণ কি জাস্ট টু শো হাউ ইট ওয়ার্কস। ক্লিয়ার হয়েছে সবাই, বুঝতে পেরেছ যে আমরা ক্যালকুলেশনটা না করে সেরে আমরা মনে করি ক্যালকুলেশনে অর্ধেকটা করে সেরে, এটার থেকে এটা ডিভাইড যাবে, এটার থেকে এটা অর্ধেক, এটার থেকে অর্ধেক। সো হোয়াট উই ক্যান ডু, উই ক্যান ডিরেক্টলি পুট অন দ্য কম্পিউটার অ্যান্ড ইট উইল ডু দিস। বাট দ্য লাস্ট পার্ট, লাস্ট বাট নট দ্য লিস্ট, the last part is this triangle one. How to do this triangle one? Let us go for the isometric view. Let me show the isometric, that is this triangle part is missing. So what I'll do, I'll go to the front plane, I'll draw the sketch again, go to the front plane, okay, fine. What is written, that it is written that 50 from here to here and here to here. So what is given, that this tip is 41 from this one, this point, that is from the center, that is from the center, not actually from the center. So what would be the, what would be the result? So the result will be nothing but 41 plus 7.5. am I clear? Why it is 7.5? it is written 15, that means 15 is the width, the what is the center, it will be 7.5. that's why I can write that 41 plus 7.5. clear? ক্লিয়ার সবাই? ক্লিয়ার নট? হ্যাঁ স্যার। সো হোয়াট আইল ডু, লেট আস ড্র এ লাইন। স্যার বলছি যেটা আপনি আঁকছেন তার যে উপরের কোণাটা আছে ওটা তো সিলিন্ডার যেখানে এই ওয়ালটাকে টাচ করেছে সেইখানে গিয়ে কাট করবে নাকি? এক্স্যাক্টলি, এক্স্যাক্ট, মানে এই পয়েন্টটাতে, এই মাথাটা থেকে জাস্ট এই আমরা বাংলায় বলি থোতা, যেটা একদম মানে ইয়েটা চিন চিন, ইংলিশে বলি চিন, চীনে গিয়ে লাগবে, এটা চীনে গিয়ে লাগবে, কথাটা বুঝতে পেরেছো? না মানে ডায়াগ্রামটা দেখে মনে হচ্ছে এই যেখানে একটা খাঁজ মতন হয়ে যাচ্ছে না, আগের ডায়াগ্রামে নিয়ে যান, আগের ডায়াগ্রামটাতে বলো, হ্যাঁ এই যেখানে খাঁজ মতন হয়ে রয়েছে না একটা, এই জায়গাটা, হ্যাঁ এখানে ঠিক বাঁ দিকে যেখানে পয়েন্টটা হয়ে রয়েছে কর্নারটা, কর্নারটা এটাই তো বলছি চীনে লাগবে, চীন আমাদের বাংলায় বলি থোতা, মানে কর্নার লাগবে না, এই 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 জায়গাটা লাগবে, মানে কি এই কর্নারটাই লাগবে, এই কর্নারটাতেই লাগবে, এই কর্নারটাই লাগবে, যেটা হ্যাঁ ভেতরে ঢুকিয়ে দেবো, একটু ভেতরে ঢুকিয়ে দেবো, বাট এটাকে একটু ট্রিকলি ভাবে ঢোকাবো, কারণ কি একটু না ঢোকালে তাহলে আমরা বুঝতে পারবো, মানে এটা দেখাবে যে এটার সঙ্গে ম্যাচ খায়নি, ম্যাচ হচ্ছে না, এরকম একটা ঝামেলা দেখাবে, তো আমরা এটাকে এলিমিনেট করার একটা উপায় আছে, সেটা একটু ভেতরে ঢুকিয়ে, মানে আপনি আপনি যখন ডায়াগ্রামটা মানে দিয়েছিলেন তো মানে ওইটা দেখে তো আমরা মানে বুঝতে পারিনি, মানে তো সাপোজ আমি যখন করেছি তখন আমি ওই ওই জিনিসটাকে আমি মানে কর্নারটার মধ্যে আমি লাগিয়ে দিয়েছি ওটাকে, তো তখন তো সেটা মানে ভুল হয়ে যেত, অ্যাকচুয়ালি আমরা বুঝবো কি করে এরকম ডায়াগ্রামে, এরকম ডায়াগ্রাম দেওয়া তো নেই, হ্যাঁ এরকম কোনো কিছু দেওয়া, এখানে তো বলে দিয়েছে এটা এই জায়গাতে পয়েন্টে লেগে আছে,
জাস্ট একটুখানি করে লেগে আছে দেখুন, জাস্ট একটু সিম্পল ভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এবার আমার উপরে মনে হচ্ছে যে ভেতর ঢুকে আছে, দেখা যাচ্ছে না। হ্যাঁ দাও আমি বুঝতে পেরেছি, আমি তোমার তোমার পয়েন্ট অফ কনসার্নটা বুঝতে পেরেছি, আমি তোমার পয়েন্ট অফ কনসার্নটা ভালো করে বুঝতে পেরেছি। নাও একটা লাইন আরবিটারি লাইন ড্রয়িং করবে, ডোন্ট ড্র এনি লাইন। সো হোয়াট ইউ নিড টু ডু ফ্রম পয়েন্ট ফ্রম দিস প্লেন টু দিস প্লেন, এটা এটা দিয়ে দেবে 7.5। সো ডোন্ট মুভ দ্য লাইন অর ডু এনিথিং উইথ দিস লাইন 7.5। দেখি 7.5 হয়নি না, আমরা ভুল করে এসেছি, দাঁড়া একটু দেখে আসি তো। ও সরি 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 সরি, আমি না ভুল করছি, 7.5 না তো 7 হবে, সরি এক্সট্রিমলি সরি, আমি ভুল করছি জিনিসটা। এই প্লেন স্কেচ 7.5 কেন ধরছি, 0.5 সমস্যাটা তো, 0.5 তো সিনেই নেই। আচ্ছা আফটার দ্যাট ফ্রম দিস পয়েন্ট টু হিয়ার ইট উইল বি 7, আই এম এক্সট্রিমলি সরি, আমি ওয়াটিং ইয়ে চলছে 7 না। From here to here, it is given that it is from here to here is 45, 41, and from the center it will be 7.5. So what I can do from this point to from this point, this is better to from. Let us take the dimension from this point to this line. Let us draw. This will be 71 plus 15. 15 divided by 2 and down. Now, oh, 71 or 41, sir? It's 41, no, 70, or oh, 41, 41, extremely sorry, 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 41, I mean, 41. Fine. After that, what you can do? From here, the arbitrary work starts. So this is nothing but from here, you don't need to do, you don't need to worry about it. So what you can do, you can, you could bring this point to this, just touch it, just make it go like this and bring this one. Complete. You don't have to do anything. So what you need, you can do, what else you can do? There are last part where we, what you can do. এখান থেকে এতটুকু একটা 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 জিনিস তোমরা দিতে পারো, দিস ইজ দি ইউ হ্যাভ ইউ মে দি গিভ দিস ওয়ান, হোয়াট ইউ ক্যান রাইট ইজ 50। আচ্ছা কী দিতে পারো সেটা বলে দিই, ফ্রম হিয়ার টু হিয়ার দ্য ডিস্টেন্স ইজ নট ম্যান্ডেটরি টু বি প্রোভাইডেড, লেট মি টেল ইউ দ্য দিস ইজ নট ম্যান্ডেটরি টু প্রোভাইড দ্য ডিস্টেন্স, বাট ইফ ইউ লাইক টু গিভ দ্য ডিস্টেন্স ইউ ক্যান গিভ দ্য ডিস্টেন্স, দেয়ার ইজ নো হার্ড অ্যান্ড ফাস্ট রুল দ্যাট ইউ হ্যাভ টু গিভ দ্য ডিস্টেন্স। সো হোয়াট ইউ ক্যান ডু ইজ, স্যার একটা তো বলেছে স্যার ওটা 27.5 অবধি ওটা উঠবে, তারপর স্ট্রেট থাকবে, ওখানে বলে দিয়েছে তো 27.5। কোথায় কোথায় থ্রেডে কথা কোথায় বলেছে বলো, 27.5 এই যে বাড়িকে বাড়িকে তারপর ওটা থ্রেড গেছে, কোথায় থ্রেড দেখছো, এখানে কোন থ্রেডের কথাই উঠেনি, এটা প্লেন তো, থ্রেড থাকলে এরকম দেখাবে না, থ্রেড নেই এখানে, মানে এটা হচ্ছে কি এই বোল্টের সাথে এই এটার এটার মাথাটা, কথাটা বুঝতে পেরেছো, বোল্টের সাথে এটার ইয়েটা এটার ডিস্টেন্সটা বুঝতে পেরেছো, বোল্টের সাথে এই জায়গা এই বোল্ট এই এই বোল্ট বল সরি আই এম এক্সপ্লেইন সরি এই যে ভেদ এই এই যে এই যে ছোট্ট হোলটা আছে এই ছোট্ট হোলের সাথে এইটার এটার সার্কামফারেন্সের ডিস্টেন্সটা এটা হচ্ছে 27.5 ঠিক আছে। আচ্ছা এইখানে হ্যাঁ হ্যাঁ এইখানে আমাদের দুটো ওয়ে আউট আছে, তোমরা যেভাবে করতে চাও সেভাবে তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা আইদার 55/2 ও করে 55/2 করে এখান থেকে -58 করেও ক্যালকুলেশন করে করতে পারো, 1
এটা ওয়ান ওয়ে। আর আদার আরেকটা করতে পারো যে এইখানে এতটুকু এনে জাস্ট এখানে একটু দেখে নিতে পারো যে এটা এটা কি টাচ করছে কিনা, অথবা এখানের মধ্যে আমাদের আরেকটা আমি জাস্ট এটা সিম্পলভাবে বলে দিচ্ছি, এটা এটা হার্ড অ্যান্ড ফাস্ট রুল না, কিন্তু এটা করতেই হবে এরকম কিছু না, বাট করলে ভালো, আমি বলছি করলে ভালো। তো কি করতে পারো, এটাকে জাস্ট একটু স্ক্রল করে এটা নিচে নিয়ে আসতে পারো, এটাকে এটাকে এই লাইনে বরাবর তুমি আনতে পারো, ঠিক আছে না, এটাকে এটাকে স্ট্রেচ করে নিচে নিয়ে আসতে পারো, এটা করতে পারো। অর এই লেংথটাকে, এই লেংথটাকে তুমি অল্টার করতে পারো, এই লেংথটাকে অল্টার করেও তুমি করতে পারো, এই লেংথটাকে অল্টার করে তুমি কত আসবে কেউ আমাকে বলতে পারবে এই লেংথটা কত হতে পারে, তা কি এইটা এই পয়েন্টটা, এই পয়েন্টটা জাস্ট এটাকে টাচ করে বেরো, এই পয়েন্টটা এটা এই জায়গাটাকে টাচ করে, কেউ বলতে পারবে কি করতে পারি, কত করলে, কত করলে জিনিসটা আসবে? 58 মাইনাস বড়টার রেডিয়াস কনফার্ম, 58 মাইনাস বড়টার রেডিয়াস, 58 এর সেন্টার, এটা হচ্ছে পারফেক্ট, পারফেক্ট, একদম পারফেক্ট। তাহলে কি করতে পারি, বড়টার রেডিয়াস মানে 55, ঠিক আছে, তাহলে করবোটা কি এইটার থেকে এইখানে এতটুকু যাব, এখানে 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 আমরা ইকুয়েশনটা লিখবো 58 মাইনাস ব্র্যাকেটে দেবো, আমাদের ক্যালকুলেশন করার কোনো মানে হয় না, 55 ডিভাইড বাই 2, এন্টার, জাস্ট সিম্পলি প্লেস এন্টার, এটা এটা উপরে উঠে যাচ্ছে, তো কি করবো, 58টা মনে হয় ওই এসের থেকে নেওয়া হয়েছিল, একদম নিচ থেকে, তাহলে নিচের যে উইথটা আছে ওইটাকে মাইনাস করে দিন, নিচের যে প্লেটটা আছে ওইটার যে উইথ, উইথটা কত, মাইনাস 7, মাইনাস করলে তো নিচে এসে যাচ্ছে, বলো আবার একটু দেখো, দেখে বলো, এটা টাচ করছে না, কি কত ভ্যালু ধরে টাচ করা যেতে পারে, এতদিনে অ্যাটলিস্ট একটু প্রবলেমগুলো দেখে একটু কত দিলে এটা এটাকে মানে এলিমিনেট করা যেতে পারে, কত, আমার শুড বি দ্য ভ্যালু, এনি আইডিয়া কারো কাছে, এনি আইডিয়া, 58 মাইনাস করলে এটা একটু উপরে চলে যায়, ঠিক আছে, 58 মাইনাস সামথিং করলে এটা উপরে চলে যায়, আর এখানে 7টা মাইনাস করলে তো এটা 7 তো মাইনাস হবে না, কেন হবে না, কারণ কি 7টা এখানের মধ্যে, এখানে দেখো এই ক্যালকুলেশনটা আমার মধ্যে 7 কিন্তু ক্যালকুলেট করছি না, লক্ষ্য করো 7 এখানে, 7টা এখানের মধ্যে, কারণ কি এখান থেকে এখানে এই বেসের ওপর থেকে এটা ক্যালকুলেশন করা হয়েছে, টেল মি কি করতে পারি, দুটো সার্কেলের রেডিয়াস মাইনাস করে দেব, দুটো সার্কেলে মাইনাস করে দিলে হবে, কনফার্ম, তাই তো মনে হচ্ছে, স্যার একটা কাজ করুন, একটা মানে নিচের বেস থেকে একটা লাইন আপনি ড্র করে নিন, যেখানে কিনা ওইখানে গিয়ে জাস্ট টাচ করবে, নিয়ে সেটা ডাইমেনশনটা দেখে নিন, নিয়ে সেই লাইনটাকে ডিলিট করে দিন, তাহলে ওই ডাইমেনশনেরই একটা লাইন এঁকে দেবেন, তাই তো, এটা তো বেশি শর্টকাট হয়ে গেল না, এরকম করে এখানে কোথায় টাচ করছে দেখে নি, টাচ করছে কিনা, হ্যাঁ এটা প্যারালাল হয়ে গেছে, তারপর করলাম, হ্যাঁ এটা এটা তো এই সিস্টেমটা তো আছে, তো এই গ্যাপটা, এই যে গ্যাপটা মেজারমেন্টটা কী করে পাবো এখান থেকে, সরি এইটার থেকে এটার গ্যাপটা, এখানে থ্রির কাছাকাছি গ্যাপ আছে, কি করে পাবো ওটা, এটা এটাকে এই জায়গাতে আমরা একটা সমস্যায় পড়তে পারি না, এটা এটা এভাবে মেজারমেন্ট করে দেওয়া যেতে পারে, কারেক্ট,
মেজারমেন্ট করে দেওয়া গেল আমরা আমাদের একটা আমরা দেখো এই লাইনটা এটার সঙ্গে প্যারালাল হয়ে গেছে আমাদের ইয়ে করা নেই তো করতে পারি এটা কি এইখানের মধ্যে এইখানে একটু চোখের একটু গেম খেলতে পারো সেটা ইট ইজ নট ম্যান্ডেটরি দ্যাট তোমাদের এটা করতেই হবে এরকমভাবে আমি জাস্ট এটাকে একটা একটা ছোট্ট একটা গেম কারণ কি এটা একটা সার্কুলার পয়েন্টে গিয়ে জয়েন হবে তো সে যেন জায়গায় তো একটু অ্যারার আসতেই পারে তো আমরা করতে পারি কি আমরা এই আরবিটারি কনসিডারেশনটা আমি এই জন্য আমি এখানে মধ্যে ক্যালকুলেশন ফর্ম এটা দিতে চাই না তো করবোটা কি সিম্পল একটা লাইন নেবে ঠিক আছে একটা লাইন নাও ঠিক আছে লাইনটা নিয়ে নিজের চোখের যে আন্দাজে মানে এটা চোখের আন্দাজে করা যায় চোখের আন্দাজে এটা এখানে মধ্যে দিয়ে যাবে দেওয়ার পর এখন এটা চেক করে নেবে কী করে চেক করবে দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট যে এটা চেক কীভাবে করবে দেখে নেবে যে এটা ফ্রন্ট ভিউ থেকে এটা দেখা যাচ্ছে কি না সবচেয়ে ইজিয়েস্ট পাথ ফ্রন্ট ভিউ থেকে এটা পয়েন্টে হিট করছে কি না দেখতে পাচ্ছ এই সার্কেলের পয়েন্টে হিট করছে ঠিক আছে এই পয়েন্টটা যদি হিট করে থাকে তাহলেই তোমার কাজ শেষ এখন জিজ্ঞেস স্যার এটা কি আমাদের ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড হিসেবে রেসপেক্ট অ্যালাউড হ্যাঁ এটা ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড হিসেবে অ্যালাউড কেন এটা অ্যালাউড বলছি কারণ কি দ্য রিজন ইজ দ্যাট ইউ হ্যাভ ড্রন দিস ইন ইটস দিস দিস পার্ট দিস পার্ট ইন এ ইউ হ্যাভ ড্রন দিস পার্ট ইন এ রাইট প্লেন অ্যান্ড ইউ আর ড্রয়িং দিস পার্ট দ্য নেক্সট ড্রয়িং ইন দ্য ফ্রন্ট প্লেন সো দিস উইল নট ম্যাচ in where you can take an assumption and you can do this in this manner it is 100% allowed so don't worry so after that what you need to do trim it ওকে ফাইন আফটার ট্রিমিং ইট এটা করতে গিয়ে আমাকে এরর দিয়ে দিছিল মানে আমি অনেক কষ্ট করে করলাম এটা এটা আমাকে করতে গিয়ে এরর দিয়ে দিছিল যে দুটো সারফেস যেহেতু আমার কোইনসেট আমি যখন এটাকে এক্সট্রুড করছিলাম হ্যাঁ আমাকে এরর দিছিল না বলছিল যে দুটো সারফেস কোইনসেট করে যাচ্ছে ভিডিওটা কোইনসেট করছে কারেক্ট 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 এররটা আমি এখানের মধ্যে এটা আমি কষ্ট করে আবার রিফ্রেম করে আবার ওখানে পয়েন্ট নিয়ে ওখান থেকে ডট সেকেন্ড বার করলাম সেকেন্ড বার নি কেন বুঝতে পারলাম আচ্ছা প্রথম হ্যাঁ ভালো কথা সেকেন্ড বার করলে সেকেন্ড বার নিয়ে নিচ্ছে দেখতে তাহলে তোমার ডায়াগ্রামটা কোনটা আমাকে একটু পাঠিয়ে তো কিংবা পাঠিয়ে রাখলে আমি দেখে নিচ্ছি ঠিক আছে আচ্ছা ঠিক আছে আমি দেখে নিচ্ছি হ্যাঁ এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এটা দেখো এই পয়েন্টটা কিন্তু বাইরে আছে ঠিক আছে সো আমরা এটা কিন্তু পসিবল না এটা এখানে আসতে হবে আমরা জানি কি এই পয়েন্ট থেকে সেন্ট্রাল পয়েন্ট হচ্ছে কি 45.5 সো ক্যালকুলেশন করার কিছু নেই 45 ডিভাইড বাই 2 মেক ইট ভেরি ইজি 45 divided by 2 22.5 so very done ekhon ki korbe what you'll do you need to take the mirror how you'll do the mirror just go for mirror action mirror select the mirror line see this is created fine eliminate the mirror after that you may trim it it would be preferable if you trim it now trim this the center line okay fine done after that it is given 15 what you'll do go for extrude again draw symmetric merge with all type 15 now your diagram is ready ক্লিয়ার বুঝতে পেরেছো সবাই আচ্ছা এটা গেল একটা আজকে লাস্ট যে একটা এটা এটা সবাই তো করবে সবাই আজকে এটা করে যারা করোনি তারা সবাই করবে আরেকটা ডায়াগ্রাম যেটা একটু যেটা আজকে এখন একটু পরে কর এটা পরে করালে ভালো খাওয়া দাওয়া কিছু হয়নি খাওয়া দাওয়া হয়নি স্নান খাওয়া কিছু হয়নি